কুসুম দোলা কুসুম দোলা। তো আমি তো ওর স্যাটিসফ্যাকশনের জন্য, ওর নাম কেনার জন্য, ওর ইচ্ছে দাস হয়ে থাকতে পারবো না। নো, নেবার, কখনো না। না ধর, আমি যদি ঘটনাটাকে এইভাবে ব্যাখ্যা করি, শোন না এদিকে আয়। তুই রাগ করিস না, তুই শোন। দেখ, ইমন তো পিসিমণিকে খুব ভালোবাসে। পিসিমণির চোখের জল, পিসিমণির অসহায়তা, এগুলো ইমন খুব কাছ থেকে দেখেছে। সেটা দেখে ও নিজেও মানুষ হিসেবে ঠিক থাকতে পারেনি, তাই যখনই কোনো সম্ভাবনা পেয়েছে সেটাকে ছিঁড়ে কুড়ে সেটার মধ্যে থেকে সত্যিটাও বার করতে চেয়েছে। এরকমই একটা সত্যি অনন্য স্যার। তুই তো জানিস যে পিসিমণি অনন্য স্যারের বিয়েটা দেওয়ার জন্যে ইমনকে নিজের সংসারও ছাড়তে হয়েছিল, জানিস তুই। শোন না, দেখ সেদিন কিন্তু এই বাড়ির প্রত্যেকে ওকে অনেক উপেক্ষা করেছিল, ঘৃণা করেছিল, অসভ্যতাও করেছে বলতে পারিস। সেদিন ও ঠিক কি নাম কিনেছিল বলতো? সেদিন রাতে মেয়েটা একা ঘরের বাইরে সারা রাত কাটিয়েছে, কারণ এই ঘর থেকে ওকে বের করে দেওয়া হয়েছিল। সেদিন ঠিক কি নামটাও কিনেছে আমি তো জানি না, আমি শুধু এটুকু জানি তারপরেও সত্যের পথ থেকে কিন্তু সরে আসেনি। ও কিন্তু অনন্য স্যার আর পিসিমণির বিয়েটা দিয়েছে, দিয়ে যখন দেখেছে পিসিমণি শান্তিতে আছে, সুখে আছে, স্বস্তিতে আছে, ও তখন শান্তি পেয়েছে। আমরা তো ব্যাপারটাকে এইভাবেও ভাবতে পারি। তুই সেই পিসিমণির ছেলে, যে পিসিমণি সারা জীবন অপেক্ষা করে আছে, ভাবছে তার ছেলেকে ফিরে পাবে, তার ছেলে তার কাছে ফিরে আসবে। তার স্বামীও কথা দিয়েছে যে তোমার সন্তানকে আমি খুঁজে দেবো। যেরকম তার স্বামী তাকে কথা দিয়েছে, সেরকম ইমনও তাকে কথা দিয়েছে। কি করবে ইমন? যে তোমার সন্তানকে আমি তোমাকে খুঁজে দেবো। এখন ঘটনাচক্রে ইমন তার সন্তানের অস্তিত্বের কথা জানতে পেরে যদি এটা করে থাকে যে মায়ের সামনে একবার ছেলেকে দাঁড় করাবে, এটা কি করা খুব অন্যায়। মানে এরকম তো হতে পারে যে মায়ের সামনে দাঁড়ালে ছেলে মাকে অস্বীকার করবে না, ওটা চরম ঘটনা নাও ঘটতে পারে। পারে তো, মানে এরকম হতে পারে যে তুই তখন দুর্বল হয়ে পড়লি, তোর এই যে অভিমান, আমি বুঝতে পারছি, তোর এই বুকের মধ্যে জমাট বাঁধা কষ্ট এগুলো থাকলো না হয়তো, তখন সেগুলো তুই হয়তো নিজের পরিচয়টাকে স্বীকার করে নিলি। এই জাস্ট এই রিস্কটা ইমন নিয়েছে। তো আমরা তো এইভাবে ভাবতে পারি না। তুই বল, এটা কি ভাবা অন্যায়? মোটের ওপর কথাখানা হলো এই যে ইমনকে তুমি একেবারে দেবীর আসনে বসিয়ে রেখেছো, তাই না গো? নতুন দি যা যা বললো সব ভুল, সব ভুল।